বন্ধুরা, আর একটা নতুন হেলথ টিপস নিয়ে এসে হাজির হয়েছি। এটা হচ্ছে খাঁটি গরুর দুধ, আর এই কাপ রয়েছে, তারপর কাঁচা হলুদ রয়েছে। এবার কাঁচা হলুদকে ভালো করে পেস্ট করার জন্য ছোলা রয়েছে। প্রথমে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো গরুর দুধটা, কারণ এর মধ্যে গরুর লোম বা অন্যান্য কিছু থাকতে পারে। ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর এটা অফ করে দিন। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি। এটা আধ ঘন্টা ফুটবে। ফোটার পর এটা আমরা গরম অবস্থায় কাপে ঢেলে নেব। আমরা এবার এটা ফোটার জন্য আমরা একটু ওয়েট করব। দুধটা একদম ফুটে গেছে। এটা আধ ঘন্টা না ফুটালেও চলবে বন্ধুরা, এটা 10 থেকে 15 মিনিট ফুটালেই হবে। দুধটা দেখছেন একদম কিন্তু ফুটে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেম মিডিয়াম ফ্লেমে আমি দিয়েছিলাম, একদম লো আছে, মিডিয়াম নয় একদম লো, কারণ দুধটা উতলে পড়ে যেতে পারে। তাতে আমার 10 থেকে 15 মিনিট ফুটে গেল দুধটা পুরো। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে এবার আমি নামিয়ে এবার কাপে ঢেলে দেব। এইবার আমি হলুদ ভালো করে কেটে ধুয়ে রেখেছি 2 টুকরো, কারণ আমরা এবার এই দুধটায় হলুদ দিয়ে দেবো। হলুদগুলোকে ভালো করে পেস্ট করে গরম দুধের মধ্যেই কিন্তু দিয়ে দেবো, ঠান্ডা দুধে না। এবার এই হলুদ কিন্তু আমাদের আমাদের যে বছরে আমরা প্রায় ম্যাক্সিমাম সময় আমাদের বিভিন্ন সময় ঠান্ডা গরম ওয়েদার চেঞ্জ হয়, সেই চেঞ্জে আমার খুব ঠান্ডা সর্দিতে ভুগি। কিন্তু এই গরম দুধে যদি আমরা হলুদ দিয়ে খাই, ঠান্ডা সর্দির প্রবণতাটা কিন্তু প্রায় কমেই যায়। আর যদিও ঠান্ডা সর্দি লাগে, খুব অল্পের মধ্যে দিয়ে কিন্তু ঠিক হয়ে যায়। এটা বন্ধুরা একটু ট্রাই করুন। এছাড়া আমাদের ওই হলুদ দিয়ে এই যে দুধ আমরা রাতেও খেলেও কিন্তু খুব ভালো ঘুম হয় এবং হজম শক্তিও বাড়ায়। এটা বন্ধুরা ট্রাই করে দেখবেন আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ আমরা তো প্রচুর ঠান্ডা সর্দিতে ভুগতাম, বিশেষ করে আমি, আমার মেয়ে প্রচুর অ্যান্টিবায়োটিক খেয়ে আমাদের তো প্রায় গ্যাস্ট্রিক প্রবলেম হয়ে গেছিলো। কিন্তু এই হলুদ দেওয়া দুধটা খাওয়ার পর থেকে আমাদের কিন্তু ঠান্ডা সর্দির প্রবণতাটা অনেকটাই কমে গেছে। যদিও লাগে, খুব অল্পের মধ্যে দিয়ে আমাদের সেরে যায়, অ্যান্টিবায়োটিকের আর দরকার হয় না। বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে ভুলবেন না। আজকের মতো টাটা। আবার নতুন কিছু হেলথ টিপ নিয়ে হাজির হব বন্ধুরা।